মাছ বলে যাবে জাল তুললেও মানে কি খোলা তুললেও মানে জব্দ হবে না। একদম পুরো চোখ বন্ধু পেয়ে গেছে চোখ বন্ধু পেয়ে গেছে এসব মাছের টেম্পার আলাদা হবে। হ্যাঁ বলে যাবে যেহেতু ও দেখবে নাকর দোলা করে দিয়ে দিলে দোলা খেয়ে দিয়ে দিলে দুই মিনিট নাকর দোলা দুই ভাই নাকর দোলা করবি দুই ভাই নাকর দোলা করবি